हेलो बंधुरा, आमी जगबंधु प्रामाणिक सेकेंड इयर एमबीबीएस स्टूडेंट फ्रॉम आरजीकर मेडिकल कॉलेज कोलकाता। तुम्हारे सकल के जाना द बंग मेडिकोस चैनले स्वागत। तुम्हारे वीडियो खूब स्पेशल होते चले, तई वीडियो शुरू थे लास्ट अब्दि पुरोटा देखो। वीडियोते तुम्हारे बोलो जो तुम्हारे प्रत्येक मेडिकल कॉलेजे प्रत्येक कैटेगर जा जा कट अफ ए बचर होते चले, तुम्हारा सबा जो आगे बचर जो कट अफ छोटार एकदम सेम तुम्हारा एबस कट अफ होते चले। एकटू वेरिएशन होते एदिक ओदिक, एक दो नम्बर रैंकर एकटू वेरिएशन होते, तई आगे बचरे जो रैंक छो से हिसाब से बचरे तुम्हारे जो कट अफ होते चले से समस्त एक पीडिएफे एक भिडियोते तुम्हारे दिए भलोक। पीडिएफ बनाते हमें अनेक मेहनत लेगे, तई भिडियो तुम्हारा सबाई शेयर कर जान आगे थे बोले और लाइक कर और कमेंट कर जान। और ये जो एमनी भिडियो तुम्हारे यूट्यूब यूट्यूबे एखो पर्त क्यों हमें प्रथम तुम्हारे सामने एने प्रत्येक मेडिकल कलेजे प्रत्येक कैटेगर जो रैंक सबकटा एक भिडियोते एक जैगे एने अनेक कटा भिडियोते क्या एक ही जैगे तुम्हारे जो सुविधा है देखते तुम्हारे केमन कट अफ गए तुम्हारे प्रेडिक्शन करते जो सुविधा है जो कलेज तुम्हारा पे पो सो से हिसाब से करो। भिडियो शुरू कर प्रथम कलेज हे तुम्हारे मेडिकल कलेज कलकता। मेडिकल कलेज कलकता अनरिजर्व कैटेगर रैंक तुम्हारे काट अफ हो 4366। ओबीसी ए कैटेगरिटा अवेलेबल नहीं। ओबीसी बी कैटेगरी 7621। एससी कैटेगरी काट अफ हो 37814। एसटी कैटेगरी काट अफ हो 1,87,432। ईडब्ल्यूएस नहीं तुम्हारे मेडिकल कलेज कलकाते। और यूआरपीसी तुम्हारा देखे नाओ एकटू। और नीलरतन सरकार मेडिकल कलेजे तुम्हारे काट अफ गए 9,398। ओबीसी ए कैटेगरी काट अफ गए 11,873। और ओबीसी बीटा तुम्हारे अवेलेबल नहीं। एससी कैटेगरी तुम्हारे गे 62,151। एसटी कैटेगरी काट अफ गए 2,82,161। ईडब्ल्यूएस कैटेगरी तुम्हारे नीलरतन सरकार मेडिकल कलेजे नहीं सीट। और यूआरपीसी तो तुम्हारा देखे नाओ 4,53,178। एबो मेडिकल कलेज ईडब्ल्यूएस कैटेगरी सीट छो ना क्या तुम्हारे बोले, कारण तुम्हारे ईडब्ल्यूएस जो इंट्रोड्यूस करा तक बला जो मेडिकल कलेजगल 200 को सीट आगोते इनक्रिमेंट करा 200 कम सीट आगोते इनक्रिमेंट करा और जगूते अलरेडी 250 को सीट आगोते को इनक्रिमेंट होना। और से ही समय मेडिकल कलेज कलकाता और नीलरतन सरकार मेडिकल कलेजे 250 को सीट अलरेडी छो तगोते ईडब्ल्यूएस कैटेगरी को सीट नहीं। नतून जो मेडिकल कलेजगलो इंट्रोड्यूस होगुलोते नहीं, बाकी मेडिकल कलेजगलोते ईडब्ल्यू सीट आछे। अनअकैडमी थेके स्टूडेंट एबार पढ़े खूब भालो रेजल्ट करेछे, तुम्हारा स्क्रिने देखते पाच्छो। तुम्हारे सायन कर 692 पे आउट अफ 720। अनिरुद्ध अग्रवाल 705 पे अल इंडिया रैंक 92। और एक जन जो पे 165 अल इंडिया रैंक देवयान मित्र। तो तुम्हारा नो डाउट भालो करे अनअकैडमी थेके पढ़े भालो रैंक करते पारो। अनअकैडमी तुम्हारे जो एक नतून जिनिस एनेछे सेटा होच्छे UNIQ अनअकैडमी इंटेलिजेंट क्वेस्ट। एटा तुम्हारे टॉपिक वाइज डीपीपीज देवा होबे तुम्हारे एवरी मंडे और थर्सडे। तुम्हारा एटा फ्री ते एनरोल करते पारो, आमादेर कोड बंग मेडिकोस यूज करबे फ्री ते एनरोल करते पारबे। एटा तुम्हारे 8 तारीख थेके शुरू होच्छे 8th of November थेके तुम्हारा एवरी मंडे और थर्सडे तुम्हारा ए डीपीपीगुलो पे जाबे। डीपीपीगुलो तुम्हारा सल्व करबे, एटा तुम्हारे नीट 2022 और 2023 এর জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই समस्त डिपिपि जेहतु फ्री ते पाच्छो एटा हाईली टॉप एडुकेटेड तुम्हारे जो क्यूरेट करे तुम्हारे ताई एगुलो तुम्हारा सल्व करबे। आरेकटा जिनिस तुम्हारे बोले तुम्हारे जदि कोनो लोनेर व्यवस्था लागे अनअकैडमी सबसक्रिप्शनेर जोन्नो तो तुम्हारा अनअकैडमी के एई नम्बरे कल करते पारो, स्क्रिने देखते पाच्छो। और एखाने आमादेर डेस्क्रिप्शन बक्से एकटा फर्मेर लिंक थाकबे, गूगल फर्मेर लिंक, ओई फर्मटा तुम्हारा फिल आप करे देबे। अनअकैडमी तुम्हारे कल करबे और तुम्हारे लोनेर व्यवस्था हो जाबे। और जदि तुम्हारा एमनि किनते चाओ तो आमादेर कोड बंग मेडिकोस यूज करले तुम्हारा 10% डिसकाउंट तुम्हारा पे जाबे। और तुम्हारा प्लस सबसक्रिप्शने एक्सेस तुम्हारा की पा तुम्हारा तुम्हारे सबाई जो। और तुम्हारे की बैचे शुरू होता है नीट ड्रीम टीम 2.0 ये तुम्हारे नीट 2023 এর জন্য स्टार्टिंग অন 10th November 2021। 10th of November থেকে শুরু হচ্ছে। আরেকটা হচ্ছে পিনাকে ব্যাচ ফর নিট 2023, এটা তোমাদের 10 তারিখ থেকে শুরু হচ্ছে। আরেকটা আর কি কি ব্যাচ তোমাদের বলে দিচ্ছি, জুভিনাইল ব্যাচ এটা তোমাদের নিট 2023 এর জন্য, এটা 10 তারিখে তোমাদের স্টার্ট হচ্ছে। তো এইগুলো নতুন নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে। আর তোমরা যদি চাও তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি আনাকাডেমি সাবস্ক্রিপশন নিয়ে নাও আইকনিক সাবস্ক্রিপশন বা প্লাস
সাবস্ক্রিপশন যাই নাও, তোমাদের জন্য আনলিমিটেড ব্যাচেস যা যা অ্যাকাডেমিতে চলছে, আগে থেকেও যেগুলো শুরু হয়ে গেছে ওইগুলো তো তোমরা এনরোল করে দেখতে পারো। কোনো টিচারের যা পড়ানো ভাবো, একটা ব্যাচের এক টিচার পছন্দ তো অন্য ব্যাচের অন্য টিচার পছন্দ, তো তোমরা দুজনের কাছেই পড়তে চাও, তো ওইটা তোমাদের জন্য পসিবল। তোমরা তোমাদেরকে খালি আনঅ্যাকাডেমির সাবস্ক্রিপশনে নিয়ে নিতে হবে, তাহলে ইউনিভার্সাল ব্যাচেসে তোমরা এনরোল হয়ে যাবে, এনরোল করতে পারো। খালি আমাদের কোড বংমেডিকোসটা ইউজ করতে ভুলবে না পারচেস করার সময়, তাহলে তোমরা 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। আর কিছু তোমাদের ডাউট থাকলে আনঅ্যাকাডেমির সাবস্ক্রিপশন নেওয়ার জন্য নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, বা আমাকে কমেন্ট সেকশনে বা ইনস্টাগ্রাম কিছুতে কন্ট্যাক্ট করতে পারো, আমি হেল্প করবো তোমাদেরকে। আর আনঅ্যাকাডেমি এবং বংমেডিকোসের সাথে লেটস ক্র্যাক ইট। এবার আসা যাক আরজিকর মেডিকেল কলেজের, তোমাদের কাট অফ কি? আনরিজার্ভ ক্যাটাগরি কাট অফ 12,547, ওবিসি এ ক্যাটাগরি কাট অফ হচ্ছে 15,637, আর ওবিসি বি ক্যাটাগরি কাট অফ হচ্ছে 15,758, এসসি ক্যাটাগরি 72,886, এসটি ক্যাটাগরি কাট অফ হচ্ছে 3,16,267, আর ইডব্লিউএস ক্যাটাগরি কাট অফ, তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে ইডব্লিউএস এর কাট অফ কী, তো তোমাদের সেটা বলে দেবো কোন কলেজে কাট অফ তোমরা দেখবে ইডব্লিউএস এর জন্য। তো সেটা হচ্ছে তোমাদের 1,88,097। ইউআর পিসিটা তোমরা একটু দেখে নাও। আর পিজি তোমাদের ইনস্টিটিউট অফ পোস্ট গ্র্যাজুয়েট, এটা তোমাদের এসএসকেএম হসপিটাল, এটা তোমাদের বলে দিচ্ছি একটু 9,864 আনরিজার্ভ ক্যাটাগরি কাট অফ। আর ওবিসি এ ক্যাটাগরি তোমাদের কাট অফ আছে 12,566, ওবিসি বি ক্যাটাগরি তোমাদের অ্যাভেলেবেল নেই, আর এসসি ক্যাটাগরি কাট অফ হচ্ছে 67,783, আর এসটি ক্যাটাগরি কাট অফ হচ্ছে 22,57,632, ইডব্লিউএস ক্যাটাগরি কাট অফ হচ্ছে 16,116। এবার তোমাদের আগের যে মেডিকেল কলেজগুলো আছে ওইগুলোর খালি আমি একটু তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরিগুলো বলে দেবো, কারণ সবকটা বলতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তোমাদের টাইমটা ফালতু ওয়েস্ট হবে, তার জন্য তোমাদের খালি আনরিজার্ভগুলো বলবো। আর বাকি যা যা তোমাদের দরকার এগুলো তোমরা পেয়ে এগুলো তোমরা দেখে নিও, আর সেই হিসাবে তোমরা নিজেদেরগুলো দেখে নিও কোন কলেজে কোনগুলো চাই, সবকটা একটা পিডিএফে তোমরা পেয়ে যাবে। এবার বলা যাক ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের আনরিজার্ভগুলো খালি বলছি এবার, 15,805। আর তারপর আসা যাক সাগরদত্ত মেডিকেল কলেজের 18,984। তারপরে হচ্ছে তোমাদের কলেজে সাগরদত্ত তোমাদেরকে বললাম, এবার হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজের 20,041। এরপর আসা যাক বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের হচ্ছে 24,522। আর তোমাদের এবার আসা যাক জেএনএম কল্যাণী, এটা হচ্ছে 22,574। এবার আসা যাক নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের কাট অফ কত গেছিলো, 28,074। আর তারপর মিদনাপুর মেডিকেল কলেজের কাট অফ হচ্ছে 28,465। মালদা মেডিকেল কলেজের কাট অফ 31,965। আর তারপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজের কাট অফ গেছিলো 30,323। তোমরা যারা অন্য ক্যাটাগরি তোমরা সাথে সাথে দেখতে থাকো, তোমাদের যেগুলো লাগবে। তারপর হচ্ছে ইএসআই জোকা তোমাদের 28,781। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হচ্ছে 29,885। রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ তোমাদের 35,580। রামপুরহাট মেডিকেল কলেজ তোমাদের 33,646। আর তারপর আসা যাক সেকেন্ড লাস্ট মেডিকেল কলেজ, এটা হচ্ছে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমাদের 35,110। এবার লাস্ট যে মেডিকেল কলেজ সেটা হচ্ছে কুচবিহার মেডিকেল কলেজ। কুচবিহার মেডিকেল কলেজের যে কাট অফ সেটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ তোমরা সবাই জানো যে এই মেডিকেল কলেজের লাস্ট কাট অফ গেছিলো, তো এটাই তোমাদের কাট অফ এবছর হতে চলেছে আনরিজার্ভ ক্যাটাগরি কাট অফ। বাকিগুলো তোমাদের বলেছি, আনরিজার্ভ হচ্ছে 36,907, এটা খুব জোর হয়তো 37 অবধি যেতে পারে, 37,000। আর তোমাদের এরপরে হচ্ছে তোমাদের এগুলো বাকিগুলো দেখে নাও। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে ইডব্লিউএস ক্যাটাগরি কাট অফ কী দাদা, তো ইডব্লিউএস এর তোমাদের লাস্ট কোন কলেজ সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। ইডব্লিউএস ক্যাটাগরি কলেজে তোমাদের লাস্ট গেছিলো কোন কলেজ সেটা হচ্ছে তোমাদের এখানে তোমরা একছো ইএস মুর্শিদাবাদ মেডিকেল কলেজ তোমাদের গেছিলো, মালদা মেডিকেল কলেজ এখানে, না সরি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে 43,485, এটা গেছিলো লাস্ট তোমাদের হাইয়েস্ট ইডব্লিউএস এর তোমাদের কাট অফ। তো এটাই তোমাদের যাবে ইডব্লিউএস এর কাট অফ, একটু এদিক ওদিক হতে পারে, যদি অন্য মেডিকেল কলেজ যেগুলো নতুন মেডিকেল কলেজ ওগুলো যদি ইডব্লিউএস এর সিট নতুন অ্যাড হয় তাহলে তোমাদের ইডব্লিউএস এর কাট অফটা ঠিক হয়ে যেতে পারে, কিন্তু এবার যদি সেম সিট থাকে তাহলে তোমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যে কাট অফটা তোমরা দেখতে পাচ্ছ 43,000, মানে 43,000 এর অ্যারাউন্ড যদি তোমাদের র্যাঙ্ক থাকে ইডব্লিউএস এ তোমাদের হয়ে যাওয়ার চান্সেস খুব ম্যাক্সিমাম, কিন্তু কিছু বলা যায় না লাস্ট অবধি। তোমাদের যারা মনে করছো যে এখনও সিট পেয়ে যাবে, হতে পারে যে তোমরা সিট পাবে না, বা অনেকে হতে পারে যারা ভাবছো সিট পাবে না, তো তোমরা পেয়ে যেতে পারে, লাস্ট মোমেন্টে অনেক কিছু বদলে যায়। তাই বলবো যে এখন আশাবাদী হয়ে থাকো, মন খারাপ করো না যাদের মার্ক্সটা একটু কম এসেছে,
আর তোমরা কন্টিনিউ করতে থাকো, যাদের বাউন্ডারি লাইনে ইয়ে আছে কন্টিনিউ করতে থাকো তোমাদের পড়াশোনা, আর যাদের ভালো র্যাঙ্ক হয়েছে তোমাদের বলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কাউন্সিলিংয়ের সময় তোমাদের সমস্ত ইনফরমেশন আমি এই চ্যানেলে দেবো। এখন নেক্সট দু মাস তোমাদের কাউন্সিলিংয়ের মাস, তো এটা খুব ইম্পর্টেন্ট মান্থ হতে চলেছে, তাই সমস্ত যা যা ইনফরমেশন লাগবে কাউন্সিলিং রিলেটেড সমস্ত ইনফরমেশন এই চ্যানেলে প্রপার গাইডেন্স আমরা দেবো, তাই তোমরা ভালো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ম্যাক্সিমামভাবে শেয়ার করবে, আর কিছু ডাউট থাকলে কমেন্ট সেকশনে জানিও বা কন্ট্যাক্ট করতে পারো আমাদের, আমাদেরকে ইনস্টাগ্রাম ফেসবুক টেলিগ্রাম সব কিছু দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপও দেওয়া আছে, ওখানে গিয়েও তোমরা জয়েন হতে পারো। তো লাস্ট বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, নোটিফিকেশন বেল আইকনে টিপে রাখবে জানো। টাটা, বাই বাই।